একটা ব্যাপার। বিয়ে শাদী হইছে নি? এইটা আবার একটু দুশ্চিন্তার বিষয়। নেক্সট এখন মনে হইতেছে এই মাসে আবার একটু ডিম পেয়ার পারবে। পেয়ার। পেয়ার আচ্ছা আমরা একসাথে কিনছি, লাকিলি এটা পেয়ার হয়ে গেছে। তাহলে দেখি, আসেন আসেন আসেন। গুড গুড। হ্যালো বেবি, আসলে আসো, বেরো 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 বেরো। নট দ্যাট ওয়ান, নট দ্যাট ওয়ান। আসলে আসো আসো বাবা, আসো, এই যে এখানে আসো আসো আসো। আসো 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 আসো, এই যে লক্ষ্মী বাবা। গুড, আসেন। মুড ভালো আছে। তোমার তার ছিঁড়ে গেছে বলে দেখি। এই যে দুইটা নাট বল্টু। একসাথে থাকলেই ঝগড়া শুরু। থাক। কিন্তু দুইটাই পেয়ার, এই দুইটা যদি একসাথে নেওয়া শুরু করছি মানে মায়ের কারে বলে। কাকু রে কাকু। একটু রিস্কি, একটু কামড় দিবে। হ্যাঁ, বি কেয়ারফুল। ওকে আমি কেয়ারফুল।